ভিউয়ার্স কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজকে চলে আসলাম পাখির হাটে, মিরপুর 1 নম্বর। প্রতি শুক্রবার দিন সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত বসে। আজকে এত পাখি আসছে এবং এত কিছু আপনারা একটু দেখেন, প্রচুর ভিড় আজকে, প্রচুর প্রচুর মানুষের সমাহার দেখেন। আজকে চেষ্টা করব কিছু কিছু পাখির ব্যবসায়ীদের সাথে আপনাদেরকে পরিচয় করায় দিতে এবং কোন পাখির কী দাম, কতটুকু কী দাম চলতেছে, এখন বর্তমান রেট কত, সব কিছু আপনাদের দেখাতে চেষ্টা করব। আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, গত সপ্তাহে এটা বলা হয়নি, সেটা হচ্ছে যে এখানে দেখা যায় যে পাখির রেটটা ওনারা যেটা বলে ভিডিওর মধ্যে, ওখান থেকে আপনারা চাইলে কিন্তু কমায় নিতে পারবেন। আপনারা ভাববেন না যে সেই রেটটা একদম অ্যাকুরেট রেট, সেটাই কিন্তু না। কিছুটা হলেও আপনারা রেটটা কমায় সুন্দরভাবে আপনারা নিতে পারবেন অবশ্যই। জামাটা কত করে এগুলো? জাভা কালোগুলো 2500। আচ্ছা, হোয়াইট জামা 3000। আচ্ছা, আর সিলভারটা হচ্ছে আপনার 3500 টাকা করে। সিলভারটা 3500 করে, সাদাটা হচ্ছে আপনার 3000। আর এখানে ডায়মন্ড ডব দেখা যাচ্ছে, ডায়মন্ড ডব প্লাস সিলভার ডব 1500 করে জোড়া। একসময় আমার এগুলো অনেক ছিল। লাভবার্ডগুলো কত করে এখন? লাভবার্ড ক্রিমটা আপনার 8000 টাকা এবং ভ্যালুটা পড়বে আপনার 12000 টাকা। আচ্ছা, এখানে একটা জেপি দেখা যাচ্ছে, এটা কত? জেপিটা পার পিস 2500 টাকা করে, দুটোটাই মেল। দুটোটাই মেল আছে, 2500 টাকা করে। আচ্ছা, আর এখানে ককাটেল দেখা যাচ্ছে, একটা হোয়াইট ফেস আছে, হোয়াইট ফেস পাইট, একটা হচ্ছে সিনামন পাল। সিনামন পালটা পড়বে আপনার 3500 টাকা, হোয়াইট ফেসটা পড়বে আপনার 6000 টাকা। আচ্ছা, আমার ভাই লোকেশনটা বলেন আপনার। লোকেশন ইস্টার্ন হাউজিং মিরপুর। ইস্টার্ন হাউজিং মিরপুর। আপনার নাম্বার? 0156 0156 848 848 1551 1551। যাদের এই পাখি প্রয়োজন, এই পাখিগুলো, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো আপনারা কালেক্ট করে নেবেন এবং দামাদামি করে নেবেন। অবশ্যই দামাদামি কিছু সুযোগ থাকে, সব জায়গাতেই থাকে। আপনারা আপনাদের মতো দামাদামি করে পাখিগুলো কালেক্ট করে নেবেন। চলুন এবার আমরা চলে যাই আরেকটা ভাইয়ের কাছে। আচ্ছা, আরেকটা ভাইয়ের কাছে আমরা অলরেডি চলে আসছি। এখানে একটা লরি দেখা যাচ্ছে, লরিটার প্রাইস কত? এটা বয়স কত দাদা? 1 বছর প্লাস। এটার মধ্যে ট্যাম করা নাকি? ট্যাম করা, খুবই সুন্দর। এখানে একটা ককাটেল দেখা যাচ্ছে, ককাটেলের প্রাইসটা কত এটার? এই প্রাইসটা পড়বে আপনার 8000 টাকা। আচ্ছা, এটা কি জোড়া মিলানো? আচ্ছা, জোড়া মিলানো আছে। এখানে কিছু লাভবার্ড দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেকগুলো লাভবার্ড আনছে। লাভবার্ডে পার পিস কত করে পড়বে পিস হিসাবে? জোড়ার মধ্যে পড়ে যাচ্ছে। এখানে কিছু ফিঞ্চ দেখা যাচ্ছে জোড়ার মধ্যে, ছোট ছোট ফিঞ্চগুলো 500 টাকা জোড়া। সবগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আছে। কিছু জেপি আছে, ডবল ফ্লাওয়ার ডিএফ। এটা কত ডবল ফ্লাওয়ারটা? কত? 2000 টাকা পার পিস। হ্যাঁ, দামগুলো মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যেই। তারপর আপনারা যখন নেবেন অবশ্যই ভাইয়ের সাথে দামাদামি করে নিতে পারবেন। ডাবল ফ্যাক্টর, জি। আচ্ছা আচ্ছা, কিছু ককাটেল আছে এখানে। আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কত ককাটেলগুলো? 4.5 থেকে 5 মাস প্রত্যেকটা। বেশিরভাগই রেড আই আছে এখানে, অনেকগুলো সুন্দর। বেশিরভাগই ককাটেল আসছে এখানে। সিনামন পাল আছে, মাস্টার পেয়ার 8,500 টাকা। ভাইয়া লোকেশনটা হচ্ছে টঙ্গিতে না? মোহাম্মদপুরে। ভাইয়ার লোকেশন হচ্ছে মোহাম্মদপুরে। ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন। 0167 459 4455। ভাইয়ের কাছে যা যা আছে আপনারা তার সাথে যোগাযোগ করে যে পাখিটা প্রয়োজন সেটা আপনারা কালেক্ট করে নেবেন এবং আপনাদের মতো করে আপনারা দামাদামি করে আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমরা চলে আসলাম ভাইয়ের কাছে। এখন এখানে দেখা যাচ্ছে ভাইয়ের কাছে কিছু, বিশেষ করে উনি প্রত্যেকবারই হাটে কিছু ফিঞ্চ নিয়ে আসে। ফিঞ্চ কালেকশন ওনার কাছে সবচেয়ে বেশি। এখানে কিছু হোয়াইট ফিঞ্চ দেখা যাচ্ছে। এগুলো কত করে প্রাইস? এগুলো আপনার কেস্টেরগুলো 500 টাকা জোড়া। নন কেস্টেরগুলো হচ্ছে, নন কেস্টেরটা কত? 300 টাকা জোড়া। আর এখানে কিছু ফিঞ্চ দেখা যাচ্ছে, এগুলো জেব্রা ফিঞ্চ, এগুলো হচ্ছে আপনার 300 টাকা জোড়া। কিছু চকো দেখা যাচ্ছে এখানে নিচে, চকো বেঙ্গলি। হ্যাঁ, আপনাদের যাদের বিশেষ করে ফিঞ্চ খুব প্রিয়, যারা ফিঞ্চ খুব পছন্দ করেন, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবে, কারণ উনি শুধুমাত্র বিশেষ করে খালি ফিঞ্চটাই করে। এখানে আরও কিছু ফিঞ্চ দেখা যাচ্ছে। স্নো হোয়াইট আছে, এগুলো 400 টাকা জোড়া। স্নো হোয়াইট 400 টাকা করে জোড়া। কত সুন্দর দেখেন, এবং প্রত্যেকটা রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া, উল্টাপাল্টা দাম দেওয়া না। এখানে কিছু লুটিনো দেখা যাচ্ছে, বাজিগার লুটিনো
এগুলো কত করে পার পিস পড়বে? 1300। তাহলে কি অ্যাডাল এগুলা? ও আচ্ছা আচ্ছা, ফুল অ্যাডাল পেয়ার 1300 টাকা করে জোড়া। এখানে একটা দেখা যাচ্ছে মাস্টার পেয়ার নাকি, এটা কত প্রাইস? একই দাম 1300 টাকা করে জোড়া। কিন্তু ওনার কাছে প্রিন্স সবচেয়ে বেশি ককাডাল আছে একটা। আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে? আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কত? 3500 টাকা প্রাইস। এটা ফুল ট্যাম করা, 5 থেকে 6 মাস। থাক বের করেন না, থাক, হার্নেস দেওয়া আছে, দরকার নেই। কিন্তু ফ্রিঞ্চ কালেকশনটা ওনার কাছে সবচেয়ে সুন্দর। দেখেন ভাইয়া, লোকেশনটা কমলাপুর না কল্যাণপুর না? দারুসালাম থানা, কল্যাণপুর। ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন। 0176056737356। ভাইয়ের নামটা? শুভ ভাই। শুভ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। দারুসালাম উনি থাকেন আপনাদের আশেপাশে। আপনারা যোগাযোগ করে আপনাদের যা যা প্রয়োজন আপনারা আপনাদের মতো দামাদামি করে আপনারা তার থেকে পাখি কালেকশন করে নেবেন। আসলে পাখি আসছে প্রচুর। বয়স কত ভাই এটার? সবাই তো খালি কয় রানী, বয়সটা কত? এখানে সুজনকে দেখা যাচ্ছে। সুজন আজকে কি কি নিয়ে আসলো রে বাবা, হিউজ কালেকশন আজকে সুজন ভাই। সুজন ভাই বাসায় নিজস্ব একটা ফার্ম আছে প্রিন্সের। সুজন ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন না? সুজন ভাইয়ের প্রিন্সগুলো কত করে এগুলো প্রাইস এখন? 800 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত। 800 থেকে 2000 টাকা পর্যন্ত হচ্ছে জোড়া। আর এখানে কিছু ক্রিস্টেট দেখা যাচ্ছে। ক্রিস্টেটগুলো প্রাইস কত? 700-600 টাকা করে জোড়া। আর এখানে কিছু দেখা যাচ্ছে আপনার লং টেল, এটা খুব এক্সক্লুসিভ একটা পাখি, 7.5। আর যেটা অ্যাশটা 2500 টাকা। 2500 টাকা পেয়ার, জোড়া হচ্ছে 2500। কিছু লাভবার্ড দেখা যাচ্ছে আপনার কাছে। লাভবার্ডগুলো কত করে? 5000 টাকা জোড়া, 2500 টাকা করে পার পিস। আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, কেউ জোড়াও নিতে পারবেন। এখানে বেশ কিছু লাভবার্ডের বেবি বা সেমি অ্যাডাল দেখা যাচ্ছে, অ্যাডালও দেখা যাচ্ছে। এগুলো কত করে পড়বে? একই দাম, সব 2500 টাকা করে পিস। ফ্রিঞ্চের এখানেও ভালো কালেকশন আছে। সুজন ভাই লোকেশনটা তো কালশিতে না? কালশিতে লোকেশনও না। সুজন ভাই মোবাইল নাম্বারটা বলেন। 0185 হ্যাঁ 777-1283। সুজন ভাই লোকেশন কালশিতে। আপনাদের যা লাগে তার সাথে ফোনে যোগাযোগ করে আপনাদের মতো আপনারা দামাদামি করে আপনাদের পাখিগুলো কালেক্ট করার চেষ্টা করবেন এবং নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমরা একটা ভয়েস দিয়ে পুরোটা কভার করে ফেলবো। শেয়ার করবো, আরিফ ভাই শেয়ার করবে। তো দেখা যাচ্ছে আরিফ ভাই খুব ব্যস্ত হচ্ছে। আরিফ ভাই এই ব্যস্ততার মাঝে আমাদেরকে একটু সময় দেন, ঠিক আছে? আপনি যে সুন্দর সুন্দর কালেকশনগুলো আনেন, আমি একটু বলে রাখতেছি, আরিফ ভাই কিন্তু মিরপুর 1 পাখিরহাটের একটা আকর্ষণ। হ্যাঁ, এই যে সকাল থেকে খুবই ব্যস্ত একটা মানুষ, ইউটিউবাররা তার কাছে ভিড় করে আসে। আরিফ ভাই, তাহলে আমরা কোন দিক থেকে শুরু করবো? এই স্থান থেকে শুরু করি। হ্যাঁ আরিফ ভাই বলেন। হ্যাঁ, এটা হচ্ছে যে মানে কত মাসের বয়সের? 2 বছর। আচ্ছা আচ্ছা, কেউ যদি ডিএনএ করে 1 পায় সেক্ষেত্রে চেঞ্জ করে দেওয়া হবে, এই গ্যারান্টি আরিফ ভাই আপনাদেরকে দিচ্ছে। প্রাণীকুল দর্শক, হ্যাঁ আপনারা দেখতে থাকুন আরিফ ভাইয়ের পরবর্তী কালেকশন। এটার প্রাইসটা হচ্ছে 60,000 টাকা। খুব সুন্দর একটা কালারফুল একটা স্থান কোনো দেখতেই পাচ্ছেন। আসলে আরিফ ভাইয়ের কালেকশনগুলো আসলেই খুব সুন্দর হয়, যার কারণে আসলে আরিফ ভাই কিন্তু মিরপুর 1 হাটের একটা আকর্ষণ। আরিফ ভাই, তারপরে আমরা যেখানে যাবো, হ্যাঁ রেড ফ্যাক্টর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার একদম। হ্যাঁ, এটা প্রাইস কত চাওয়া? 65,000 টাকা চাওয়া। তারপরে আমরা যাবো হচ্ছে যে লাভবার্ড। আচ্ছা আচ্ছা, মাত্র 1,000 টাকা। মেল হবে। যাই হোক, ঠিক আছে, একটা ছানি পড়া একটা লাভবার্ড আমরা দেখতে পাচ্ছি। যাই হোক,
তারপরটা আমরা যাচ্ছি মেল এটা দামটা হচ্ছে 2500 টাকা একদম ফিক্স। একদম ঠিক 2500 টাকা একটা। এটা নিউট্রিশনটা কি? এটা হচ্ছে ভাই আপনার লাইম আপার লাইন বলে। লাইম আপার লাইন বলা হয়। তারপরে আছে গ্রিন চিক কোন দেখতে পাচ্ছি আমরা। একটা জোড়া আছে ওটা হচ্ছে 12000 টাকা। আচ্ছা আর ঠিক একটা আছে। ইয়েলো সাইডের একটা সিঙ্গেল আছে টেম করা ওটা বয়স হচ্ছে 5 মাস ওটা 6000 টাকা। আর একটা সিঙ্গেল মেল আছে কারো যদি লাগে নিতে পারে ওটা হচ্ছে 6000 টাকা। 6000 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা যাব হচ্ছে যে এখানে ককাটেল আছে অ্যালবিনো। এটা প্রাইসটা হচ্ছে রানিং প্রাইস 16000 টাকা। 16000 টাকা চাওয়া হচ্ছে। আচ্ছা তারপরে এখানে একটা জান্ডি আছে মেল। আচ্ছা এটা মেল হওয়ার সম্ভাবনাই বেশি। আচ্ছা এটার প্রাইসটা চাওয়া হচ্ছে 20000 টাকা। 20,000 টাকা চাওয়া হচ্ছে। এই সামনের এটা হচ্ছে ফিমেল হবে। এটার দাম চাওয়া হচ্ছে 22000 টাকা। এটা বয়স হচ্ছে 16 মাস। তারপরে আর আজকের আকর্ষণ হচ্ছে আজকের আকর্ষণ অ্যামাজন প্যারট না? অ্যামাজন প্যারট বয়স হচ্ছে প্রায় 8 বছর প্রায় 8 বছর। প্রায় 8 বছর। তবে কেউ যদি ব্রিডিং করতে চায় সেক্ষেত্রে দিতে পারে। এখনই ব্রিডিংয়ে দিতে পারে। আচ্ছা ঠিক আছে। তো এটার প্রাইস কত যাচ্ছেন আরিফ ভাই? এটার প্রাইসটা চাওয়া হচ্ছে 45000। 45,000 টাকা। খুব সুন্দর একটা। আজকে আমি বিগত হাটে তেমন একটা দেখিনি আদনান ভাই। আজকে কিন্তু আমাদের সাথে আদনান ভাই আছে, ওয়াক উইথ আদনান আদনান চ্যানেলে আদনান ভাই। তো ভাই আমি আর আজকে আদনান ভাই একসঙ্গে ভিডিওটা করতেছি। তো কেমন আছেন আপনাদের? আছি, ভালো আছি। কেমন আছেন? পাখি কেমন লাগতেছে? পাখি অবশ্যই খুব ভালো লাগছে। পাখি হচ্ছে একটা প্রেমিক, পাখি প্রেমিক আমি। আর পাখি আসলে খুবই সময় কাটানোর জন্য খুব ভালো একটা জিনিস কথা যেটা। আর প্রত্যেক হাটে শুক্রবার আসা হয় এবং ভাইদের সাথে দেখা হয়। ভাইও কিন্তু পাখি পালে আসবে, এটা বলে না। তো আমরা একসাথে ভিডিওটা করতেছি। আরিফ ভাইয়ের ভিডিওটা আমরা একসাথে করতেছি। আচ্ছা আরিফ ভাইয়ের কাছে আবার ফিরে আসলাম। এই মাঝখানে একটু দেখাইলাম যে আমাদের সাথে আদনান ভাই আছে, ওয়াক উইথ আদনানের। তারপরে আরিফ ভাই, তারপরে আমরা কোথায় যাবো? আমরা কিন্তু অ্যামাজন প্যারটের দামটা পেলাম না। আপনি কিন্তু সরি পেয়েছি, ভুলে গেছি। 45,000 টাকা এই পেয়ারটা, খুব সুন্দর একটা। আচ্ছা তারপরে আমরা যাবো হচ্ছে যে ককাটেল। এখানে অনেক মিউটেশনের ককাটেল আছে, গিয়ে দেখা যাচ্ছে, লুটিনো দেখা যাচ্ছে না, অ্যালবিনো। হ্যাঁ আচ্ছা কত করে? এগুলো হচ্ছে পার পিস পড়বে হচ্ছে লাস্ট 2500 টাকা পার পিস। আর এই যে অন্যগুলো এটা পড়বে হচ্ছে লাস্ট 4000 টাকা। 4000 টাকা। আর এগুলো লাস্ট পড়বে 7000 টাকা পার পিস। 8 থেকে 10 বছর। আর এগুলো অন্যগুলো এরকমই বয়স হবে। আচ্ছা তারপরে যেটা আমরা দেখবো এইখানে কিছু লরির বেবি আছে। এইটার একটা ছবি তুলে ফেলি। এটা আপনার হাতে রাখেন। পাচ্ছেন? নাই, লাঠি আসছে। নেন। এই যে একটা লরির বেবি দেখা যাচ্ছে, খুব সুন্দর, এখনই খুব কালারফুল হয়ে গেছে। কতদিন বয়স এটা? মাত্র 35 দিন বয়স, এখনই খুব সুন্দর কালারফুল হয়ে যাচ্ছে, ফেদারগুলো আস্তে আস্তে উঠতেছে। এটার দাম কেমন চাচ্ছেন আরিফ ভাই? 12,000 টাকা চাচ্ছি। ঠিক আছে। তো আরিফ ভাই এইগুলোই ছিল আজকে। আচ্ছা ও আচ্ছা, সাবধানে ধরেন। এটা গতবার হাটে উড়ে গেছিল, পরে আবার ব্যাক করছে। এটাই সেই এটা কিন্তু একটা স্টোরি আছে। আমি গত সপ্তাহে দেখিয়েছিলাম। এটা এক ভাই আসলে নেওয়ার কথা ছিল আপনার কিশোরগঞ্জের। আচ্ছা আসলে ভাই আসলে মঙ্গলবারে পুরো ফাইনাল টবল সবই দিয়েছে, যার কারণে আমি অ্যাডভান্স করি নাই। আমি আসলে অ্যাডভান্স নেই না কারোর কাছ থেকে। আচ্ছা আচ্ছা। তো এখন আর ফোন ধরতেছে না। ও আচ্ছা। আবার নেওয়া হচ্ছে। আচ্ছা এটা উড়ে যাওয়ার হিস্ট্রিটা যদি বলতেন। এক ভাই দিয়েছিলাম দেখার জন্য, আমাদের কলার ভাই ইউটিউবার। আচ্ছা আচ্ছা হ্যাঁ। তো ওনার হাতে দিয়েছিলাম, ভাইকে বলছে ভাই এটা উঠতে পারে, হালকা উঠতে পারে। তো ভাইয়ের আসা থেকে আসলে উড়াতে চলে গেছি। তারপরে আবার কলারটা 2000 টাকা ওই টাকা কিনে নিয়ে আসছে। ও আচ্ছা আচ্ছা কিনে এলাম পরে আমাকে আবার দিচ্ছে। আচ্ছা ঠিক আছে। খুব সুন্দর একটা ইউনিক আছে এটা। এটা কিন্তু ভাই আপনার দামটা হচ্ছে 13,000 টাকা, এটাই ঠিক। এটা হালকা ফুলকা নিজে খেতে পারে, আমি কিছু করার না। আচ্ছা আচ্ছা, হ্যান্ড ফিডিং করানো না, হালকা পাতলা নিজে খেতে পারে। খুব সুন্দর একটা পাখি। তো মোটামুটি তো এই কালেকশন ছিল। ভাইয়ার লোকেশনটা এবার আরিফ ভাই। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা। 01717 5132 ঠিক আছে, ভালো থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এত ব্যস্ততার মাঝে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রাণীকুল দর্শকদের থেকে আপনার কাছে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। কিন্তু আইলে কি করবেন? 3 থেকে হাসানোর লোক নেই।
আর বিভিন্ন পাখি হাতা তো ভাই। সাইফুল ভাই লরিটার প্রাইস কত এটা? 27,000 টাকা ভাইয়া, এটা অলিভ কালার। অলিভ কালার, এটা কি পার পিস? পার পিস 27,000 টাকা করে। এটা হচ্ছে অলিভ কালারের লরি। আর এখানে কিছু দেখা যাচ্ছে রেইনবো লরি। এখানে 2 পিস আছে ইয়েলো কালার, 3 পিস আছে রেড কালার। আচ্ছা, এগুলো প্রাইস কত করে? 11,000 টাকা। 11,000 টাকা করে পার পিস। সাইফুল ভাই কাছে সবসময় খালি ক্যাম সাইজ বেবি থাকে, বিভিন্ন ধরনের ম্যাকাও থেকে শুরু করে সব ধরনের বেবি উনি নিয়ে আসেন। আজকে কালেকশনে শুরু হচ্ছে লরি। আছে মেকাও, এমন গ্রে প্যারট আছে, এগুলো বাসায় আমার ফার্মে আছে। আচ্ছা, ফার্মে আছে। ম্যাকাও এখন কত করে পড়বে বেবি? মেকাও বেবি নাই, 6-7 মাস আছে, টেম করা ফুল টেম। ফুল টাইম কত পড়বে প্রাইস? প্রায় 1.5 লাখ টাকা হচ্ছে। 1.5 লাখ টাকা মতো পড়বে। 1,40,000 থেকে 1,50,000 পর্যন্ত। আচ্ছা, অলরেডি 6 মাস হয়ে গেছে বয়স, 6-7 মাস প্লাস। 6-7 মাস প্লাস। ওনার চ্যানেল আপনার পেয়ে যাবেন, ওনার একটা চ্যানেল আছে, কাকাতু আছে, তারপরে সেলফে হ্যান্ড ফিডের ওই যে অ্যামাজন প্যারট বেবি আছে। অ্যামাজন প্যারেন্ট বেবিগুলো আছে। ঠিক আছে, আমরা অবশ্যই ভাইপুর সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে, আপনারা যোগাযোগ করে যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে 10.5 থেকে 11,000 টাকা করে, আর এটা হচ্ছে 27,000 টাকা করে পার পিস। পার পিস। সাইফুল ভাইয়ের লোকেশনটা প্লিজ? ঢাকা কমলাপুর। ঢাকা কমলাপুর। ভাইয়ের নাম্বারটা? 0184949323276। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে, ভাইয়ের কাছে যেহেতু ম্যাকর বেবি আছে এবং আরও বিভিন্ন ধরনের কালা কাকাতুয়া থেকে শুরু করে সব ক্যাম্প সাইজ বেবিগুলো উনি সেল করে থাকেন। আপনারা ওনার সাথে যোগাযোগ করে আপনারা কালেক্ট করে নেবেন। হাটের পাখির হাট শেষ করে আমরা এখন যাচ্ছি হচ্ছে আপনার কবুতর হাটে। কবুতর হাট পাখির হাট কিন্তু পাশাপাশি, দুটা পাশাপাশি একসাথেই। পাখির হাট আর কবুতর হাট কিন্তু আপনার পাশাপাশি দুটা। এটা হচ্ছে টোটালি হচ্ছে কবুতরের হাট। এখানে সব কবুতর, প্রথমের দিকে পাবেন হচ্ছে সব কবুতর এবং পরবর্তী সাইডটাতে হচ্ছে সব হচ্ছে আপনার পাখি। আচ্ছা, একটা জিনিস আপনাদের সাথে আলাপ করতে চাই, সেটা হলো যে আপনারা এখান থেকে পাখি কিনতেছেন, কবুতর কিনতেছেন, ঠিক আছে। অনেকেই জানতে চায় কমেন্টে যে পাখির হাটের এখানে পাখির খাবারগুলো কোথায়। আমি আপনাদেরকে এখন দেখাবো যে পাখির খাবারগুলো আপনারা কোত্থেকে কালেক্ট করবেন। পাখির যে মার্কেটটা পাখির খাবারের, অনেকে চিনেন আবার অনেকে কিন্তু চিনে না যে পাখির আসলে এখানে বাজারটা কোথায় খাবারের। আমি আপনাদেরকে এখন দেখাবো যে বাজারটা কোথায় এবং কতগুলো দোকান আছে পাখির খাবারের জন্য। শুধু চলুন আপনাদেরকে দেখাই। এক নম্বর মুক্তিযোদ্ধা মার্কেটের পিছন দিকে আমরা এখন যাচ্ছি। হচ্ছে 1 নম্বর মুক্তিযোদ্ধা মার্কেটের পিছন দিকে হচ্ছে পাখির বাজারটা। হ্যাঁ, পাখির খাবারের যে দোকানগুলো, সেই দোকানগুলো হচ্ছে সব আপনার 1 নম্বরের শেষের দিকে, বাজারের শেষের দিকে। এই যে দেখেন, অলরেডি আমরা হাটের শুরুর দিকে চলে আসলাম। এখানে হচ্ছে সব কবুতর, এখানে বিভিন্ন ধরনের সব কবুতর দেখা যাচ্ছে। যে দেখেন, সব খালি কবুতর আর কবুতর। এখানে সব কবুতর পাবেন আপনারা। এখন চলেন আপনাদেরকে দেখাই যে এখানে ইয়াটা কোথায়, বাজারটা কোথায়, পাখির যে বাজারটা, খাবারের যে দোকানগুলো, সেটা আপনাদেরকে দেখাবো। অনেকেই চিনেন, আমি আবারও বলতেছি অনেকেই চিনে, কিন্তু অনেকে আছে অনেকেই জানেন আসলে যে কোথায় পাখির খাবারের দোকানগুলো। এই হচ্ছে রাস্তা, আপনার মুরগির মার্কেটের সামনে দিয়ে আপনারা চলে যাবেন। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই এই ব্লগে, আপনারা কোত্থেকে খাঁচাগুলো কালেক্ট করবেন। যদি আপনারা পাইকারি রেটে খাঁচা চান, অনেকগুলো খাঁচা, সেক্ষেত্রে কোত্থেকে নেবেন আপনারা খাঁচা। এই যে খাঁচা হচ্ছে এখানে, এটা হচ্ছে মেহেদি। হ্যালো মেহেদি, কি খবর? সবার সাথে একটা ভালো সম্পর্ক আলহামদুলিল্লাহ। মেহেদি ভালো আছো? এই যে মেহেদির এখানে সব খাঁচা, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের খাঁচা আছে। আপনারা চাইলে এখান থেকে খাঁচা কালেক্ট করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের খাঁচা আছে, এই যে পাইকারি খাঁচা, এই যে 18-12 বাজিকার পাখির জন্য, তারপর এটা হচ্ছে কবুতরের জন্য, তারপর এটা হচ্ছে ককাটেলের জন্য আছে। 18-36 খাঁচাগুলো করে, এই যে 18-36, এগুলো হচ্ছে সব ব্রিডিংয়ের জন্য, ব্রিডিং খাঁচা, 3 দরজাওয়ালা সব খাঁচাগুলো। কত করে? এগুলো কত করে? 36, 1350 টাকা। 1350 টাকা করে, নিলে কম বেশ করে দেওয়া যাবে। আর এগুলো এটা হচ্ছে 18-24 সাইজ, 18-24 দুই দরজা। এগুলো কত করে পড়তেছে? 1000 টাকা, নিলে কম বেশ করা যাবে। এখানে চাইলে আপনারা বিভিন্ন ধরনের খাঁচা পাবেন। খাঁচার এখানে আসলাম, এখানে খাঁচা, এটা হচ্ছে মিরপুর 18-24 কবুতরের খাঁচা। এখানে মেহেদি এটা দায়িত্বে আছে। এখানে অনেক ধরনের খাঁচা আছে, শুধু খাঁচা না, মেহেদির পিছে দেখা যাচ্ছে হাড়ি আছে। এখানে পাইকারি রেটেও সেল হয়। এখানে হাড়ি দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে, সব মালসা, তারপরে এই যে হাড়ি,
আপনাদের পাখির জন্য ব্রিড করার জন্য যে হাঁড়িগুলো প্রয়োজন, শুধু হাঁড়ি না, বক্স লাগলেও বক্সেরও ব্যবস্থা আছে এখানে। ওদের আলাদা কারখানা আছে, লাঠি থেকে শুরু করে সব কিছু। এই যে বাটি, এই যে দেখেন সব কালারফুল সব বাটি, এখানে সব কিছু পাবেন আপনারা। এই যে সব খাঁচা রাখা আছে, ছোট ছোট পাখির জন্য খাঁচা। এখান থেকে আপনারা খুচরা কিনতে পারবেন এবং চাইলে পাইকারি রেটেও কিনতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে ইয়ার নাম্বার দিয়ে দিব, মেহেদির নাম্বার। মেহেদির সাথে আপনারা যোগাযোগ করে আপনাদের যেই সাইজের খাঁচা লাগবে খুব স্বল্প দামের মধ্যে, কম খরচের মধ্যে আপনারা বানিয়েও নিতে পারবেন এবং চাইলে আপনারা রেডিমেডও কিনে নিতে পারবেন। মেহেদি, তো কেমন আছো তুমি? কি খবর তোমার? মেহেদি অনেক ভালো একটা ছেলে, আমাদের মিরপুর 1 নম্বরের। ওকে সবাই মাসাল্লাহ মোটামুটি চিনে। তা মেহেদির মোবাইল নাম্বারটা বলো। 019 69 46 25 27। আচ্ছা, ঠিক আছে। বাজারের কথা বলতেছিলাম, খাবারের। এই যে খাবারের দোকান হচ্ছে এখানে। এই যে দেখেন এখান থেকে শুরু হয়েছে খাবারের ইয়াটা, সম্পূর্ণ শেষ মাথা পর্যন্ত চলে গেছে। এই যে দেখেন এই লাইনটাতে কিন্তু আপনি কোনো পাখির দেখতে পাবেন না, শুধু পাখির খাবার। আমি যেটা আপনাদেরকে বলতেছিলাম যে সবাই অনেকেই কমেন্ট করে যে পাখি পাচ্ছে কিন্তু পাখির খাবারগুলো কোত্থেকে নেব। এই যে পাখির খাবারগুলো হচ্ছে সব এখানে, যে বিভিন্ন ধরনের খাবার। এই যে দেখেন সব হচ্ছে পাখির খাবারের দোকান, সব খাবারের। কি হাসেন কে? কি খবর? হ্যাঁ, আমি এখান থেকে প্রচুর পরিমাণে খাবার নিয়ে যেতে পারি, সব ধরনের পাখির খাবার। এই ভাইয়ের কাছে সব পাখি পাবে। এটা হচ্ছে সুখ পাখির এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 21। দোকান নাম্বার হচ্ছে 21। এই যে দেখেন সব ধরনের খাবার। এখানে খাবারের রেটগুলো খুব রিজনেবল প্রাইসে। এখান থেকে চাইলে খুচরাও নিতে পারবেন এবং চাইলে আপনারা পাইকারিতেও নিতে পারবেন। এই হলো অবস্থা। ভাইয়া কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছেন তাই না? আজকে এই পাখির খাবারের ব্যাপারে একটু জানতে চাই। এখন মিলেটের কেজি কত করে চলতেছে? মিলেটের মিক্স, এটা 4টি আইটেম। জি, হ্যাঁ 140 করে চলতেছে। আর শুধু চীনা? শুধু চীনা 50। শুধু চীনা 50। আর যেটা হলো ককাটেল মিক্সড? কোকাটেল মিক্স এই যে 100 টাকা। ককাটেল মিক্সড হচ্ছে 100 টাকা করে। আর বাজিগার মিক্সটা? বাজারের মিক্সটা 80 টাকা। হ্যাঁ, তো কম প্রাইসের মধ্যে আছে, রিজনেবল প্রাইসের মধ্যে। কত পরিষ্কার একদম, 80 টাকা করে। এটা হচ্ছে খুচরা মূল্য। আর যখন আপনি জাবার মিক্স, ফিঞ্চ আর জাবা মিক্স, আর যখন আপনি এটাকে পাইকারি রেটে নেবেন তখন তো অবশ্যই তারা অবশ্যই কমাই দিবে। 1 কেজি নিলে তো আসলে পাইকারি রেট দেওয়া যায় না। 80 টাকা। এটা হচ্ছে ককাটেল মিক্স। ককাটেলটা অনেক পরিষ্কার, 100 টাকা করে না? 100 টাকা। এখানে সব ধরনের জিনিস পাবেন। এই যে দেখেন এখানে প্লাস্টিকের সব জিনিসপত্র, ওষুধপত্র, বিশেষ করে ওষুধের সব সরঞ্জাম এখানে আছে। দেখেন এই যে মিনারেল ব্লক থেকে শুরু করে সব আপনারা যা যা আপনাদের বলতে, লাঠি বাটি সব কিছু পাবেন এখানে। এই যে গ্রিক, ক্যারিং কেজ পাবেন। ক্যারিং কেজ আছে। ক্যারিং কেজ কত করে এখন? 50 টাকা করে। সব জায়গায় একই রেট। হ্যালো, কি খবর তোমার? মেসাজ সুখ পাখি মেলা এন্টারপ্রাইজ। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন। 016 82 96 82 65। জি, ঠিক আছে। ভাইয়ের সাথে যোগাযোগ করে কোনো ধরনের পাইকারি প্রোডাক্ট লাগলে আপনারা তার সাথে যোগাযোগ করে পাইকারি প্রোডাক্ট নিয়ে যাবেন।